সবাইকে আমার চ্যানেল সাহিত্য সম্ভারের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি পাঠ করব বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের 18 নম্বর পালা, অর্থাৎ লক্ষিন্দর দংশন পালা। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এনটিএ নেট বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত এই টেক্সটের ভয়েস পাঠ শুনতে বা সাহিত্যের যে কোনো ছোট গল্প, উপন্যাস, কবিতা শুনতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে, এবং পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আমি আপলোড করলেই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান যায়। তো শুরু করছি আজকের পর্ব। 18 লক্ষিন্দর দংশন পালা। 18-1 লোহার বাসরে আছে বেউলা লক্ষিন্দর, অষ্টনাগ পদ্মাবতী আনিল সত্তর। পদ্মাবতী বলে নাগ তত্ত্ব শোনো সার, দংশিয়া দাও মোরে চাঁদের কুমার। লোহার বাসরে যদি না মরে লক্ষিন্দর, তবে মৃত্যু নাহি আর শতেক বৎসর। রজনী প্রভাতে লখাই যাবে বাপের ঘর, অধিক গালি দিব মোরে চান্দ সদাগর। অষ্টনাগে বলে মাতা কর অঙ্গীকার, আমরা দংশিয়া দিব চাঁদের কুমার। এ কার্য করিলে যদি তোমার দুঃখ খণ্ডে, লক্ষিন্দর দংশিয়া মোরা দিব এক দণ্ডে। এত বলি নাক সবে হস্তজোর করি, বায়ুরূপ ধরিয়া আকাশে উঠে উড়ি। পাতলা সরুষা নাগ পক্ষী হেন উড়ে, আচম্বিতে গিয়া নাগ বাসরেতে পড়ে। শাহের কুমারী বেউলা নানা মায়া জানে, বাসর উপরে নাগ বুঝে অনুমানে। বেউলা বলেন ভাই বাইরে কেন বৈশ্য, দুয়ার মেলিয়া দেও ঘর মধ্যে আইস্য। অমাত্য দর্শনে যদি পলাইয়া যাও, দোহাই পদ্মার ধর্মের মাথা খাও। তুমি পাছে বোঝো নাগ বেউলা ছোট জনা, গুরু মোরে মন্ত্র দিছে ভুজঙ্গ ছলনা। সেই মন্ত্র জপি যদি আপনার হৃদয়ে, বড় বড় নাগের তরে বিষ হয় ক্ষয়ে। বন্ধুগণ দেখিলে ঘুচিব মনের ব্যথা, তোমার ঠাই কহি কিছু মনের দুঃখের কথা। মনোদুঃখের কথা, দ্বারে আসিয়া নাক পারে আড়ি গুড়ি, বেউলার উপরোধে এড়াইতে না পারি। শাহের কুমারী বেউলা বুদ্ধিতে আগুলি, দুগ্ধকলা সম্মুখে দিল ঢালি। দুগ্ধকলা দিয়া নাগের কইল পূজা, চতুর্দিকে চাহে তবে তক্ষকের রাজা। দুগ্ধকলা খাইয়া নাগ চুপ হইয়া থাকে, খাইতে না পারি যত ঢালে নাকে মুখে। বেউলা চিন্তিত তবে যে ছিল উচিত, সোনার সারাশি তবে আনিল তরিত। পূজা খাইয়া নাগ মাথা হেট করে, সোনার সারাশি দিয়া মাথা চাপি ধরে। কালিকার মন্ত্র তবে বেউলায়ে জপয়, লড়িতে না পারে লাগে নাগে মোড়ামুড়ি যায়। শাহের কুমারী বেউলা বুদ্ধি নহে ঢিল, নাগবন্দি করিয়া দ্বারে দিল খিল। অষ্টনাগ বন্দি করি শাহের কুমারী, লক্ষিন্দরের শিয়রে যদি জাগে একেশ্বরী। হেনকালে কাল ক্ষুদা লখাই জন্মিল, রন্ধন করিয়া দিতে বেউলারে কহিল। বিজয়গুপ্তে বলে গাইন হও সাবহিত, পয়ার এরিয়া বল লাচারির গীত। 18-2 বেউলা গো শাহের কুমারী, খিদায় আকুল প্রাণ এড়াইতে না পারি। বাড়া ভাত খাইতে গেলাম তোর বাপের ঘরে, তোর ভাইয়ার বধূরে বিড়ম্বিল মোরে। বেউলা বলে শোনো বিবরণ, কি দিয়া লোহার ঘরে করিব রন্ধনী। কোথা কি পাবো আমি লোহার বাসর, বাসর হইতে আমি যাব কার ঘর। কেমতে করিব রন্ধন নাহি কাষ্ঠ জল, বিধাতা করিল মোরে এত গণ্ডগোল। বরণ ঘটের চাউল লইল পূর্ণ ঘটের জল, নেতের আঁচল চিরি জ্বালিল অনল। 3 দিকে দিল বেউলা 3 নারিকেল, চাউল জুখিয়া বেউলা হাঁড়িতে দিল জল। দৈবের নির্বন্ধ কভ খণ্ডানো না যায়, হেনকালে লক্ষিন্দর আলিঙ্গন চায়। নহে নহে প্রভু নহে তো উচিত, বিবাহের রাত্রে নারী হয় গৌরবিত। প্রভু তুমি হও আপনে পণ্ডিত, বিবাহের রাত্রে কেন বলো বিপরীত। বাড়ির ধারে বাপ ভাই বলিবে ডাকিয়া, হেন ভাঙার আর ঠাই বেউলারে দিছে বিয়া। অখণ্ড কালিকা প্রভু নহে তো প্রকাশ, বিকশিত কমলে ভ্রমরে করে আশ। 8 বার বৎসরে বেউলা 13 নাহি পড়ে,
শিশুমতি বেউলা সুরতি নাহি জানে। আমি সে তোমার নারী তুমি অধিকারী, তোমার যতেক ধন আমি সে ভাণ্ডারী। আজুকা থাকো প্রভু চিত্তে ক্ষমা দিয়া, পরশু ভুঞ্জিও রতি পালঙ্কে বসিয়া। বিজয়গুপ্তের রচে গীত মনসার বরে, লখাই বেউলার সংবাদ গেল লোহার বাসরে। 18-3। আজিকার রাত্রে যদি না মরে লক্ষিন্দর, তবে পূজা না হইবে মোর পৃথিবী ভিতর। নেতা বলে পদ্মাবতী মোর বোল ধরো, কাল নাগিনীরে তুমি আনহ সত্তর। নেতার বচনে পদ্মা স্থির করে মন, কালীর তরে পদ্মাবতী করিল গমন। তক্ষকের মাতা দেবী বুদ্ধিতে আগোল, ডাক দিয়া আনিল নাগ সকল। পদ্মা বলে নাগ শুনো আমার বচন, কোন জনে যাইবা কালীর সদন। পদ্মার কথা শুনিয়া নাগের হইল ডর, এতেক শুনিয়া নাগ না দিল উত্তর। তাহা দেখি ক্রোধে জলে মনসা কুমারী, ডাক দিয়া আনিল গিয়া ধামুধারী। আইসো আইসো ধামু খাও গুয়া পান, অবিলম্বে যাও তুমি কালীর বিদ্যমান। পদ্মার বচন ধামু না করিল আন, পদ্মার ভবনে ধামু করিল পয়ান। বিষম অসুস্থ আমি কহিও কালী স্থানে, যদি দয়া থাকে তবে চলহ আপনে। পদ্মার আজ্ঞায় ধামু আনন্দ হৃদয়, বোড়া সঙ্গে সত্তরে চলিল কালীদয়। কোমল শরীরে বোড়া অল্প পরাক্রম, ধামুর সঙ্গে চলিবারে পায় বড় শ্রম। আগে আগে ধায় ধামু পাছে বোড়া ধায়, ধান্যক্ষেত্রে রাখালে পাতি আছে চায়। ধান্যক্ষেত্রে জলগুলি নামে ফুটফুটি, চাই পাতিয়া রাখাল মৎস্য ধরে কুটি কুটি। তাহা দেখিয়া ধামু হাসেন কৌতুকে, মৎস্যের লোভে বোড়া চাইর মধ্যে ঢোকে। পথশ্রমে বোড়া ক্ষুধায় কাতর, খাইয়া সকল মৎস্য ভরিল উদর। যাইবার কালে বোড়া অবিরোধে গেলা, আসিবার কালে বোড়ার চক্ষে বাজে শলা। দূরে থাকিয়া রাখালগণে করে বীর দর্প, মোর মৎস্য খাইয়া কোথা পলাইবা সর্প। মৎস্যের তাপ রাখালগণে সহিতে না পারে, শীঘ্র করি বেড়ারে চাইয়র বাহির করে। মৎস্য খাইয়া পেট করিয়াছে মোটা, এতেক বলিয়া রাখাল মুখে মারে ইটা। স্বভাবে রাখাল জাতি বড়ই নিষ্ঠুর, পাচনের বাড়ি দিয়া মাথা করে চুর। আর হইয়া বোড়া ক্ষেত্র মধ্যে পড়ে, বোড়ার দুর্গতি দেখি ধামু ধায় লড়ে। তথা হইতে ধামু চলি গেল দূরে, উপস্থিত হইল গিয়া কালীনাগের দ্বারে। ধামুরে দেখিয়া দাঁড়ি বলিল বচন, এখানে আসিল নাগ মরিবার কারণ। ধামুর স্থানে কহে কথা দুঃখ লাগে বড়ি, এই কালে বলো ভাই সরস লাচারি। 18-4। তুমি সাধিয়া মরিতে আইলা হেতা, কর্ণে শুনো নাই কালীনাগের কথা। কুপিয়া নাগিনী যদি আর আঁখি চায়, ব্রহ্মা হরি হর কাপে আর যমরায়। মলয়া মন্দার মেরু হিমালয় গিরি, নাগিনীর ভয় সব কাপে থর থরি। আকাশের দেবগণ যায় দিব্য রথে, কালীর ভয়ে কেহ না যায় কালীদয়ের পথে। অখণ্ড শরীর কালীর বিক্রম অপার, যাহার গরলে মূর্ছিত হইল গদাধর। কালীর বিক্রম আর কহন না যায়, এত বলি দাড়ি কুপিত হইল অতিশয়। ধামু বলে ইহা আমার মনে নাহি লয়, পদ্মার প্রসাদে আমার কারে নাহি ভয়। কালীর সাক্ষাৎ গিয়া কহত এখন, পদ্মার সংবাদে মোর হেতা আগমন। কত বড় নাক তুমি কত বড় মুখ, দেখিলে ডরাবা তুমি কালী নাগের মুখ। হিত বাক্য বলি তোরে সেই পথে চল, নাগিনীরে জানাইয়া তোর কিছু নাহি ফল। ধামু বলে দারবান কেন হেন দুয়ো, মনসার সেবক আমি কারে এত ভয়। এখনই চলিলাম আমি নাগিনীর ঠাই, বিজয়গুপ্ত বলে রাখো পদ্মাবতী আই। মনসার নাম শুনি দাড়ির তরাস, শীঘ্র করি গেল দাড়ি নাগিনীর পাশ। জোর হাতে বলে দেবী শুনো গো নাগিনী, মনসা কুমারী তোমার মায়ের ভগিনী। মাথায় বেদনায় পদ্মার অস্থির শরীর, পদ্মা পাঠাইয়াছে দূত রহিছে বাহির। দাড়ির বচনে নাগিনীর কোপ বাড়ে, দুই আখি পাকাইয়া বলিল দাড়িরে। নাগিনী বলিল তুই কোথার বর্বর, বাহিরে রাখিছ কেন মনসার চর। নাকুল ঠাকুরানী বিষহরি আয়, তাহার সংবাদ আমি বড় ভাগ্যে পাই। বড় হই ছোট হই মনসার দাসী,
মনসার দাসী, তাহার দুধ বাহিরে রইল বড় ভয় বাসি। নাগিনীর বচনে কম্পিত শরীর, শীঘ্র করি চলে গেল পুরীরও বাহির। দ্বারেতে বসিয়া ধামু এক মনে আছে, থামুরে লইয়া গেল নাগিনীর কাছে। বিকট মূর্তি দেখিয়া প্রাণ কাঁপে ভয়, কালী বলে ধামু তুমি কহ তো নিশ্চয়, এত রাত্রিতে কেন পাঠাইলেন মাসি? থামু বলে কি কহিব কহিতে দুঃখবাসী, বিষম অশুভ পদ্মার জীবন সংশয়, তে কারণে পাঠাইলেন বিষহরী মায়। রাত্রি থাকিতে যাবা দেবী নাহি সয়, প্রভাতকালে প্রাণ যাবে শ্বাস মাত্র বয়। এতে শুনিয়া কালীর বিরস বদন, যাত্রা করিয়া কালী চলিল তখন। বিক্রমে আগল কালী দেখিতে বিকট, পবনে গতি চলে পদ্মার নিকট। নমস্কার কইল কালী পদ্মার চরণে, বিনয় করিয়া দিলা বসিতে আসনে। যাহা কহিয়াছে ধামু কিছু মিথ্যা নয়, বিনা তুমি না হইলে কার্যসিদ্ধি হয়। জাতিহীন চান্দ বানিয়া গন্ধ বণিক, রাত্রি দিন গালি পারে না সহে ক্ষণিক। আজ রাত্রে বিয়া করে তাহার তনয়, লোহার ঘরে লুকাইয়া রাখে মোর ভয়। ভাবিতে চিন্তিতে রাত্রি হইল অর্ধভাগ, লখাইরে দংশিতে পাঠাইলাম অষ্টনাগ। সাহেরঝি বেহুলা জানে নানা সন্ধি, একে একে অষ্টনাগ করিয়াছে বন্দি। অষ্টনাগ বন্দি হইল গণিলাম প্রমাদ, তে কারণে তোমার তরে পাঠাইলাম সংবাদ। বুহীন ঝিয়ে তুমি আমার প্রাণের সমান, লখাইয়েরে দংশিয়া রাখো আমার সম্মান। পদ্মার বিনয় শুনি নাগিনী লজ্জিত, জোর হস্তে বলে মাতা এ কোন উচিত? ফলিলে বুঝিবা কার্য কি বলিব আগে, মনুষ্য দংশিব আমি কোন কার্যে লাগে। এতে শুনিয়া বাক্য পদ্মার অকস্মাৎ, বজ্রাঘাত পড়ে যেন কালীর মাথাত। কোন অপরাধ সোনা করিল তোমার ঠাই, কোন দোষে দংশিব আমি তাহারে লখাই। পদ্মার অনুরোধ কালী এড়াইতে না পারি, লখাইরে দংশিতে কালী চলে তাড়াতাড়ি। 18-5 মায়ার পুতলি কালী বিক্রমে আগল, তাড়াতাড়ি গেল কালী লোহার বাসর। হেতাল বাড়ি হাতে চান্দ ঘন পাকে লড়ে, নাগিনীর প্রাণ কাঁপে হেতালের ডরে। লোহার ঘর লোহার দ্বার উপরে লোহার পাত, দেখিয়া ফিরিয়া গেল পদ্মার সাক্ষাৎ। নাগিনীরে দেখিয়া চমৎকার গায়, কি কি বলিয়া পদ্মা জিজ্ঞাসে উচ্চরায়। খাইতে নাড়িলাম চান্দর কুমার, বিদায় পাইলে যাই আপনার ঘর। পদ্মার তরে কহে কালী দুঃখ লাগে বড়ি, সংবাদ পড়িল ভাই বলরে লাচারি। 18-6 নানা অস্ত্র হাতে করি পাইক জাগে সারি সারি, কাডরিয়া জাগে ঘরে ঘরে। হেতাল বাড়ি লয়ে করে ঘন ঘন চান্দ ফেরে, আপনে বেহুলা জাগে বাসরে। পার্বতীর ঔষধ বলে অন্ধকার রাত্রে জলে, ময়ূর সারস শতে শতে। বিষম লোহার ঘর দেখিতে লাগে প্রাণে ডর, প্রবেশ করিব কোন পথে? পদ্মা বলে শুনো সাচে, বায়ু কোণে ছিদ্র আছে, সেই পথে যাও ছোট হইয়া। পদ্মাবতী দর্শনে সানন্দে বিজয় ভনে, পামর বড় মনসার হিয়া। 18-7 এতে শুনিয়া পদ্মা বিরস বদন, পদ্মার চক্ষুর জলে ভিজিল বসন। মোরে বুদ্ধি বল নেতা ধোপাজি আয়, মোর আর পূজা বুঝি নরলোকে নাই। নেতা বলে শুনো পদ্মা বুহিনজি মাসি, চান্দর কটকে আমি নিদ্রালে দিয়া আসি। পদ্মার প্রসাদে নেতা নানা গুণ জানে, ত্রিপথের ধুলা নেতা লইল তখনে। হৃদয়ে কালিকা মন্ত্র জপে অবিরিত, অচেতন হয়ে সবে পড়িল ভূমিত। পথের ধুলা দিয়া চতুর্দিকে বেরি, নিদ্রা যায় সদাগর হেতাল শিয়রি। মহামন্ত্র জপে নেতা 2.5 অক্ষর, বেহুলা পড়িল নিদ্রা বাসর ভিতর। নিদ্রা ব্যাকুল বেহুলা পড়ে 2 আঁখি, মনে মনে চিন্তা করে বেহুলা চন্দ্রমুখী। দুর্জয় লোহার ঘর তিলেক ছিদ্র নাই, অষ্টনাগ বন্দি করি রাখিলাম ঠাই। বিধাতা যাহা করে খণ্ডায় কার বাপে, জগৎ জাগিতে জাগিতে বেহুলা নিদ্রায় চাপে। ধোপানির মন্ত্রে বেহুলা নিদ্রা যায়, নাগিনী প্রণাম করে মনসার পায়। পদ্মা বলে শুনো কালী বলিহে তোমারে, লোহার ঘরে এক ছিদ্র থুইয়াছে কামারে। কালীর হাত ধরি পদ্মা বলিল বিস্তর, বিলম্বেতে কার্য নাই চলহ সত্তর।
পদ্মার বচন কালী না পারি লঙ্ঘিতে, আকাশ গমনে কালী চলিল তরিতে, চিরকালের নাগিনী কার্যে জানে ভাও, পথের গতি বুঝিয়া ছোট কইল গাও, শিমুল তুলা উড়িলে কালীর নিঃশ্বাসে, সুতার সমান হইয়া কালী বাসরে প্রবেশে, শিয়রে বসিয়া কালী চারিদিকে চায়, খাটের উপরে দোহে শুইয়া নিদ্রা যায়, পরম সুন্দর লখাই বেহুলা গুণবতী, খাটেতে শুইয়া যেন রতি রতিপতি, লখাইয়েরে দেখিয়া কালীর উপজিল দয়া, পাপিষ্ঠ মনসা পাষাণ তার হিয়া, লখাইয়ের দিকে চাহি নাগ জুড়িল ক্রন্দন, পয়ার এরিয়া বল লাচারি এখন, বিজয়গুপ্তে বলে গাইন হও সাবহিত, পয়ার এরিয়া বল লাচারির গীত। 18-8 মুই হেন অভাগিনী হেন ছাড় নহে জানি, ছাড় কার্যে কেন আমি আসি, ফিরিয়া ঘরেতে যাই পদ্মারে বড় ডরাই, দংশিতে পরাণে দুঃখ বাসি, রূপেতে অতি সুন্দর মহাবীর লক্ষিন্দর, 32 লক্ষণ ধরে গায়, দেখিয়া দুঃখী নাগিনী কাতর হইল পরাণী, দুঃখে করয়ে হায় হায়, হারাইয়া সর্বজন পাইয়াছে এই ধন, কি বলিয়া প্রবোদিব মায়, তার প্রাণের দোসর একমাত্র লক্ষিন্দর, কালসর্পে তারে খেয়ে যায়, মুই যদি জানি সাঁচে নির্বন্ধেতে এই আছে, তবে আমি রহিতাম ভারী, আসিলাম রাত্রি ভাগে, দেখিয়া যে দুঃখ লাগে, হেন কন্যা হইবে রাড়ি, সর্বাঙ্গ অতি সুন্দরী যেন স্বর্গবিদ্যাধরী, অল্পক্ষণ নাহি কোনো গায়, রূপেতে যে মনোহর কন্যাযোগ্য হয় বর, বিধাতা বিমুখ হইল তাই, পামরি তুমি মনসা তোর মনে কি বা আশা, বুঝিতে নারিনও আমি সাঁচে, যেমন এই মহাজন খাইতে করেছ মন, আপন পেটের পুত্র আছে, আমি রে নাগিনী লোক নাহি জানি মনে শোক, খাইতে যে দুঃখবাসী বড়, এমন মহাবীর সুন্দর সর্বশরীর, কোনখানে লইব কামড়, চিন্তায় চিত্ত উতালি হেন মায়ের পুতলি, বিষেতে বিবর্ণ হবে কায়, বিশ্বে কাল বিকাল পুরিলেক 2 গাল, লখাইরে দংশিতে কালী যায়, মুখেতে নাহিক রাও স্থূল করিলেক গাও, নিকটে ছাড়িল নিজ ফনা, বিজয়গুপ্ত বিরচিত শুনিবারে সুললিত, বিস্মিত হইল সর্বজনা। 18-9 বিষেতে ব্যাপিল কালী পূর্ণিত বিকট, বজ্রফনা ধরি যায় লখাইয়ের নিকট, মনে মনে চিন্তে কালী কি হবে উপায়, অশুভের চিহ্ন নাই লক্ষিন্দরের গায়ে, কালীর কথা শুনি হইল দৈববাণী, বাসরে থাকিয়া তাহা শুনিলেক নাগিনী, প্রদীপের তৈল মাখি ললাটেতে দেও দেখি, তবে লক্ষ্মী ছাড়িবে উহার, শুনিয়া আকাশবাণী বিষাদিত নাগিনী, দীপ তৈল দিল লখাইয়ের গায়ে, লোহার বাসর ঘরে নাগিনী শিয়রে, সানন্দে বিজয়গুপ্ত গায়। 18-10 মনে বিষাদ ভাবে মোর কি হইল, আপনার অঙ্গে মাখে প্রদীপের তৈল, শরীরে অশুভ চিহ্ন ততক্ষণে হইল, লখাই আঙুলে মাখে প্রদীপের তৈল, ডান ধার হইতে নাগিনী বাম ধারে যায়, লক্ষিন্দরের চরণ পড়ে কালী নাগের গায়ে, নাগ বলে ব্রহ্মা বিষ্ণু তোমরা হও সাক্ষী, চান্দ বানিয়ার পুত্র মোরে কেন মারে লাথি, একবার সহিলাম আমি ধর্ম উদ্দেশিয়া, আরবার পড়িলে চরণ যাইব দংশিয়া, বিধির নিয়ম কভু খণ্ডানো না যায়, আরবার পরে চরণ নাগিনীর গায়, এবার এরিলাম আমি সুন্দর দেখিয়া, আরবার পড়িলে চরণ যাইব দংশিয়া, শিয়র হইতে নাগিনী পৈথানেতে যায়, আবার চরণ পড়ে নাগিনীর গায়, দয়াভাবে নাগিনী বুঝিল 2 আখি, মনে মনে নাগিনী দেবতা করে সাক্ষী, জোর হস্তে বলে নাগ শুনহ গোসাই, পদ্মার বলে কামড়াই মোর দোষ নাই, এতেক বলিয়া মনে করে ধরফর, কেনুয়া আঙ্গুলে মারে বজ্র কামড় লইয়া কালী বলে বিষ বিষ, ঘা মুখে ওলাইল কালকূট বিষ, বজ্র সমান যেন নাগিনীর ঘাও, উহু উহু করে লখাই ঝাঁটের তোলে গাও,
গায়ের বেদনায় চারিদিকে চায়, আঙ্গুলে কামড় দিয়া নাগিনী পলায়, সত্তরে পলায় কালী ভয় প্রাণ ফাটে, ধর ধর বলি লখাই ধরফড়ি ওঠে। পবনের গতি হেন নাগিনীর তেজ, সত্তরে বাহিরে গেল ঘরে রইল লেজ, লেজ ধরিয়া লখাই করে টানাটানি, ধরিয়া রাখিতে নারে প্রখর নাগিনী, রাখিতে না পারে নাগ পলাইল ঝাঁটে, নরসিংহ কাটারি দিয়া নাগিনীর লেজ কাটে। অষ্ট আঙ্গুল লেজ কাটিয়া রাখিল, সত্তর গমনে কালী পদ্মাস্থানে গেল, লেজ কাটা গেল কালী বড় পাইল ব্যথা, পদ্মার গোচরে গিয়া কহে সকল কথা, জোর হস্তে কহে কথা পদ্মার গোচর, তোমার প্রসাদে মাতা দংশী লক্ষিন্দর, অপমান করে মোরে সুন্দর লখাই, কাটিয়া রাখিল লেজ শুনো দেবী আয়, চান্দর যে বংশনাশ করিলাম ভালো মতে, নাগিনী চলিয়া গেল আপন পুরীতে। ঘায়ে ব্যাকুল লখাই করে ধরফর, বেহুলার পৃষ্ঠেতে মারে বজ্র চাপড়, নিদ্রায় আকুল বেহুলা নাহিক চেতন, উঠো উঠো বলি লখাই ডাকে ঘনে ঘন, চক্ষুতে জল দিয়া নখে মাংস বিন্ধে, তবু নাহি জাগে বেহুলা অচেতন নিন্দে, উঠো উঠো প্রাণপ্রিয়া ঝাঁটে তোলো গাও, বিজয় গুপ্তেরে রাখো বিষহরি মাও। 18-11। আজও বিয়া হইল রাতি, না চিনিলে নিজপতি, নাগিনী দংশিয়া গেল মোরে, যদি জানিতাম সাঁচে এতেক নির্বন্ধ আছে, বিয়ার রাত্রে সাপে খাবে মোরে। এক দিবসের লাগি তোমারে বধের ভাগী, এ পাপে নরকে বিভোগ, না জানিয়া হইল কি, উঠো প্রিয়ে চন্দ্রমুখী, বিয়ার রাত্রে সর্পঘাত যোগ। তুমি তো বড়র ঝি, তোমারে বলিব কি, এ তোমার কেমন সাহস, যার প্রতি সর্পে খায়, সে কেমনে নিদ্রা যায়, নারীর রাখিলা অপযশ। হাতে নরসিংহ কাতি, মিছা সে জাগিলা রাতি, কোন কার্যে এতেক প্রহরী, জাগিয়া এতেক জন, রাখিলে নারিলা ধন, প্রভাতে নাগিনী করে চুরি। মরণে নাহিক ভয়, জন্মিলে মরণ হয়, বিধির নির্বন্ধ নহে আন, এই সে রহিল দুঃখ, না দেখিলাম মায়ের মুখ, তোমার সঙ্গে না হইল আলাপন। দংশিল দারুণ নাগে, গাররিয়া কেবা জাগে, কুটুম্ব ব্যথিত জাগে কে, কালনিদ্রা পরিহর, জাগিয়া জিজ্ঞাসা কর, আমারে জিয়াইতে পারে কে। নিদ্রালি লাগিয়া গায়, সুখে বেহুলা নিদ্রা যায়, নাহি শুনে লখাইয়ের করুণা, পদ্মাবতী দর্শনে, সানন্দে বিজয় ভনে, লোকে বলে মনসা দারুণা। 18-12। বাসরেতে লক্ষিন্দর প্রাণ নহে স্থির, কাল বিষের খায় পোড়ায় শরীর, কাল নাগিনীর বিষে পড়ে সর্বগা, অন্তকালে না দেখিলাম বাপ আর মা, বেহুলা সুন্দরী হয় শাহের কুমারী, কারে সমর্পিয়া আমি যাব হেন নারী, এই রূপে বেহুলার জন্ম গেল ছারখার, সংসারের সুখ ভোগ না করিল আর। চান্দ হেন বাপ মোর, সোনা হেন মাই, তাহাকে ত্যাজিয়া আমি জমপুরে যাই, বাহিরে যাইতে লোহার ঘরে পথে থাকে, লড় দিয়া বাহিরে যাই দেখুক সর্বলোকে, প্রাণশক্তি বিপরীত ডাকে রাত্রি ভাগে, হেন বুঝি কোনজন নিদ্রে নাহি জাগে, তব সঙ্গে সঙ্গ নইল মনে রইল দুঃখ, মৃত্যুকালে না দেখিলাম জননী মুখ। নাগিনীর বিষচালে করয়ে কাকুতি, আঙ্গুলি ছাইয়া বিষ ধরিলে ছাতি, কার প্রাণ স্থির হয় পদ্মার নারী কলা, কতক্ষণ পরেতে বিষে ছাইল গলা। 18-13। কারে দিয়া যাব আমি চম্পক নগরী, কারে দিয়া যাব আমি বেহুলা সুন্দরী, মনের মানস মোর না হইল অবসান, যাহার সঙ্গে দেখা হইল বিদরে প্রাণ, বাপে তুলাইল ঘর লোহার বাসর, নির্বন্ধ মরণ হইল তাহার ভিতর, সদাগর না দেখিলাম যত বন্ধুজন, অন্তিমকালে না দেখিলাম মায়ের চরণ। আহা মাতা শোনে কার গুণের অন্ত নাই, মা বলিয়া ডাকে আর এমন লক্ষ্য নাই, ছয় ভাইয়োর শোকে মায়ের সদা তনু পড়ে, আমি বিনে জননী কেমনে রবে ঘরে, চক্ষু ওষ্ঠ ধরিলেক নাহি বল চাল, লড়বড় করে গলা মুখে পড়ে লাল, নিদ্রিত হইল চক্ষু তনু জর, কপাট লাগিল দন্তে করে কর্মর, ব্রহ্মরন্ধ্র ধরিল জীবন নাহি আর, উত্তর শিয়রি পড়ে চান্দর কুমার,
লোহার ঘরে ঢলিয়া পড়িল লক্ষিন্দর, প্রাণকারী লয়ে যায় যমের কিঙ্কর। খাট হইতে লক্ষিন্দর বাহে গড়াগড়ি, তবু নিদ্রা না ভাঙিল বেহুলা সুন্দরী। 18-14। চারি ভিতে চাহে পদ্মা কেহ নাই কাছে, লখাইয়ের প্রাণ আনিবারে চারি নাক পাঁচে। অগ্নিকাল মহাকাল ফণি মহাফণি, চারি নাক লইয়া ধামু চলিল আপনি। কাহার শকতি বুঝে দৈবের ঘটন, যমদূত সঙ্গে পথে হইল দর্শন। চল চল আরে দূত রাখি যাও জীব, বজ্র কামড় মারি বলে শিব শিব। বিপরীত বিষ চালে প্রাণ বড় দায়, জীব ত্যাচি যায় দূত মন পেয়ে ভয়। যমের কাছে গেল দূত এরিয়া লখাই, জীব আনি দিল ধামু মনসার ঠাই। ঢলিয়া পড়িল লখাই নাহিক চেতন, রাত্রি শেষে বেহুলাকে দেখাইল স্বপন। উঠো উঠো বেহুলা গো কত নিদ্রা যাও, লক্ষিন্দর ঢলিয়াছে গা তুলিয়া চাও। ছাউনির উপরে ঢলিল তোমার স্বামী, তোমার সাধনে জিয়াইয়া দিলাম আমি। শেষ রাত্রি আসিল কালিনা দেখিয়া বিয়া, তোমার স্বামী খাইয়া সে যায় পলাইয়া। ঢলিয়াছে লক্ষিন্দর প্রাণ নাহি ধরে, নিদ্রা ত্যাজি গা তুলিয়া চাও তাহার তরে। অন্তর্ধান হইলা দেবী স্বপন দেখাইয়া, স্বপন দেখিয়া বেহুলা উঠিল জাগিয়া। স্বপন দেখিয়া বেহুলার প্রাণ ফাটে, প্রভু প্রভু বলি বেহুলা ততক্ষণে উঠে। শয়ন মেলিয়া দেখে ঢলিয়াছে লখাই, নাগিনী লেজ বেহুলা দেখে সেই ঠাই। নাগিনী দংশিয়াছে হেন অনুমানী, যতন করিয়া লেজ রাখিল তখনই। এক দৃষ্টে চাহে বেহুলা সজল নয়ন, বদন হেরিয়া দুঃখে কাতর পরাণ। স্বামী কোলে কান্দে বামা দুঃখ লাগে বড়ি, এই কালে বলো ভাই করুণ লাচারি। বিজয়গুপ্তে কহে শোনো তথ্য সার, বেহুলা হতে লক্ষিন্দর জীবে পুনর্বার। 18-15। এতেক দারুণ দুঃখ রহিল হৃদয়, দেখা না হইল প্রভুর মরণ সময়। মোর তরে প্রাণেশ্বর কি বলিলা বাণী, নিদ্রায় না জানিলাম মুই ও অভাগিনী। স্বামী কোলে করি কান্দে সাহের কুমারী, কোন দোষে প্রাণনাথ গেল মোরে ছাড়ি। কি ক্ষণে অভাগিনীর আসিল কাল নিন্দ, সময় পাইয়া নাগ বাসরে দিল সিন্ধ। হীন জন নহ তুমি সাধুর কুমার, ধুলায় লোটাও তুমি কোন ব্যবহার। বিজয়গুপ্ত বলে বেহুলা না কান্দিও আর, পদ্মা হইতে হবে তব স্বামীর উদ্ধার। স্বামী কোলে করি কান্দে দুঃখ লাগে বড়ি, এই কালে বলো ভাই করুণ লাচারি। 18-16। বাও নাই বাতাস নাই লোহার ঘরে বাস, কন্যাগিনী আসি প্রভুরে কইল নাশ। এ নব যৌবন মোর গেল ছারখার, কপাল চিরিয়া দেখে কিবা আছে আর। ঢলিয়া পড়িল প্রভুর চৈতন্য নাই, বাসর শূন্য আজি মোর করিল গোসাই। এই তো নগর মাঝে আছে কত জন, কাহার কপালে বিধি লিখিল এমন। কি ক্ষণে গালি দিল জ্যোতি ব্রাহ্মণী, হাতে হাতে ফল মোর ঘটিল এক্ষুনি। বিয়ার রাত্রে প্রাণপতি মাগিল আলিঙ্গন, লজ্জা করি অভাগিনী নাহি দিল মন। প্রভু প্রভু বলি বেহুলা হইল উতরোল, লখাইয়ের সন্তাপে বেহুলা বালিশে দিল কোল। পাপিষ্ঠ তুলার বালিশ মুখেরাও নাই, বুকে হাত দিয়া বলে কি করিল গোসাই। হস্তের কঙ্কন মলিন হইল আমার সিথির সিঁদুর, নেতের আঁচল দিয়া কাজল করিল দূর। আম ফলে থোকা থোকা নুইয়া পড়ে ডাল, নারী হইয়া এ যৌবন রাখিব কতকাল। সোনা নহে রূপা নহে অঞ্চলে বান্ধিব, হারাইলাম প্রাণপতি কোথা গেলে পাব। খণ্ড তপস্বিনী মই করিলাম খণ্ডব্রত, তে কারণে অভাগিনী টুটিল আইয়ত। কার জানি করিলাম চুরি সোনার ভাণ্ডার, সেই লাগি বিধবা যোগ হইল আমার। ডান হাতে নরসিংহ কাতি বাম হাতে বাতি, ঔষধ তলাশে যায় বেহুলা যুবতী। বেহুলা বলে বাহিরেতে কোন ভাই জাগে, অভাগিনীর স্বামী দংশিয়া গেল নাগে। নাগিনী দংশিয়া গেল চম্পকের রাজা, কোথা গিয়া পাবো আমি গারুড়িয়া ওঝা। বিজয়গুপ্ত বলে বেহুলা না কান্দিও আর, তোমা হইতে হবে চান্তর বাদের উদ্ধার। 18-17।
কেড়ে জাগো গারুরিয়া ওঝা, বাসরে ঢলিল প্রভু চম্পকের রাজা। কান্দে অভাগিনী বেহুলা লখাইয়েরে কোলে করি, প্রাণের অধিক প্রভু কারে দিলাম ডালি। গারুরিয়া ওঝাকে বা জাগে আগে, দেখো আসিয়া প্রভুরে দংশিল কাল নাগে। নাগিনী দংশিল প্রভুর প্রাণ গেল, কপাল চিরিয়া দেখি বিধি কি লিখিল। ঢলিয়াছে প্রাণনাথ চৈতন্য নাই, বাসর ঘর শূন্য আমার করিল গোসাই। সুন্দর প্রভু মোর ধুলায় লোটায়, শুনিয়া কি বলিবে আমায় বাপ মায়। পূর্বজন্মে কার আমি হরিলাম পতি, সত্য শাপ দিল মোরে ব্রাহ্মণের জ্যোতি। কত পাপ করিলাম মই পূর্বকালে, তে কারণে এত সব ফলিল আমারে। মায় দিল বরণ সজ্জা বরিবার তরে, প্রাণনাথ চলিয়াছে বরির কারণে। সিথির সিন্দুরে আমার না পড়িল কালি, কাচারারি বলি মোড়ে কেবা দিল গালি। সুন্দর বদন বাহিয়া পড়িছে গরল, বাসরে সুন্দরী বেহুলা কান্দিয়া বিকল। রজনী প্রভাতকালে কোকিলের ধ্বনি, শয্যা ত্যাগী বাহির হইলা সোনেকা রানী। 18 প্রভাতে উঠিয়া রানীর আনন্দিত মন, আইয়ো আইয়ো বলে রানী ডাকে ঘনে ঘন। রানী বলে আইয়ো তোরা গুয়া পান খাও, লখাইরে বেরিয়া সবে মঙ্গল গীত গাও। চৌদিকে চাপিয়া বাজে মঙ্গল বাজন, আইয়গণ লইয়া রানী করিল গমন। আইয়গণে সোনা রানী ডাক দিয়া আনে, লখাইরে বরিতে যাব আসো জনে জনে। বরণ কুলা মাথায় লইয়া সোনেকা সুন্দরী, আগে পাছে সখীগণ চলে সারি সারি। সোনা বলে সখীগণ তোরা কেনে আও না, কাল নিশি প্রভাত হইল মঙ্গল কেন গাও না। সোনা বলে সখীগণ বলি সবার ঠাই, মন সাথে সবে মিলি বরিব লখাই। রাত্রিকালে আইল লখাই বধূ সঙ্গে লইয়া, কল্লনা বরিলাম লখাই কামনা পুরিয়া। নৃত্য গীত হুলাহুলি চিত্ত নাহি বান্ধে, এক সখী উঠি বলে তোর বধূ কেন কান্দে। এই কথা শুনি রানী হইল মূর্ছিত, লখাই বলি রানী পড়িল ভূমিত। রানী বলে লক্ষিন্দর আমার কথা রাখ, রজনী প্রভাত হইল মা বলিয়া ডাক। মাথা হইতে বরণ কুলা ফেলে আছাড়িয়া, ভূমিতে পড়িল রানী হাহাকার করিয়া। ক্ষণে উঠে ক্ষণে বসে ক্ষণে গড়ি যায়, উচ্চস্বরে কান্দি বলে রামা রইলা কোথায়। কি শুনিলে সখীগণ শুনাও আরবার, সত্য কি মরিছে মোর বাল লক্ষিন্দর। আলু থালু চুলে যায় পাগলিনীর বেশে, তরিতে চলিয়া গেল বাসরের পাশে। বাসরের দ্বারে গিয়া দাঁড়াইয়া চায়, কোলে আয় রে লক্ষিন্দর তোর মায়ের প্রাণ যায়। গাতল সত্তরে বিয়ার বরণ করিতে আসিলাম তোরে। 18-19 আমার কপালে বিধি এমন লিখিলা নিধি, কলমে না ছিল কালি। কার হরিলাম ধনজন লখাই মরে তে কারণ, পুত্র সখী বলে মোরে কেবা দিল গালি। বিষহরির চরণ ভাবি আমি সর্বক্ষণ, পুত্র হে তোমার কেন মরণ। কালী ছিলা মোর পুত রূপে গুণে অদ্ভুত, যেন কামদেবের সমান। আহা পুত্র লক্ষিন্দর মোর প্রাণের দোসর, আজও তোমায় কারে দিলাম ডালি। কাহার হরিণু ধন কেবা করিল এমন, পুত্র সখী বলি দিল গালি। লখাইরে কোলে লইয়া সোনেকার বিদরে হিয়া, ভূমিতে পড়িয়া মোহ যায়। সোনেকার করুণা শুনি সর্বলোকে শোকাকুল, সানন্দে বিজয়গুপ্ত গায়। 18-20 কবাট করিয়া দূর বাসরে সামায়, দেখিল সোনার তনু ধুলায় লোটায়। চম্পকের রাজ্য বাপ কারে দিয়া গেলা, কোন দুঃখে লখাইরে ধুলায় শুইলা। দুই হস্তে ধরি রানী লখাই নিল কোলে, চুম্বন করিছে রানী বদন কমলে। বিধুমুখে একবার ডাকো মোরে মা, মৃত্যুকালে তোমার সঙ্গে দেখা হইল না। আহারে দারুণ বিধি কি বলিব তোরে, এত দুঃখ দিয়া বিধি সৃজিলা আমারে। ক্ষণেক চেতন রানী ক্ষণেক অচেতন, কোন বিধি করিল আমার ললাটে লিখন। এক পুত্র ঘরে বিনে অন্য পুত্র নাই, অন্ধের নরি
আমার সুন্দর লখাই। রাত্রিতে আইলা লখাই বধূ সঙ্গে লইয়া, না দেখিলাম দুইজনে একত্র করিয়া। তোমরা সব সখীগণ হও এক ধার, লখাইয়ের বামে বসুক বধূ দেখি একবার। সোনা বলে বধূ তুমি পরম রূপসী, আমার বাছা খাইতে আইলা কপট রাক্ষসী। স্বরূপে জানিলাম তুমি নিশাচর জাতি, বিয়া রাত্রে খাইলা স্বামী নহিল বাসি রাতি। বড় ঝিয়ারি তুমি গুণের অন্ত নাই, চান্দর বংশনাশ করিতে ছিলা কোন ঠাই। কোপমনে শোনেকা বধূরে পারে গালি, এতে শুনিয়া বেহুলা কানে দিল তালি। নাগিনী দংশিল প্রভু মোরে কেন রোষ, তোমার 6 পুত্র মইল সেও কি আমার দোষ। 18-21। ক্রন্দনের রোল উঠে লোহার বাসর, হেতায় চৈতন্য পাইল চান্দ সদাগর। হেতাল বাড়ি কান্ধে লইয়া উভালরে ধায়, তরিতে চলিয়া গেল বাসরে সামায়। কোথা লখাই বলে সদাগর, চম্পকের রাজা আমি বাল লক্ষিন্দর। বিধুমুখে বাপ বলিয়া আর না ডাকিলা, চম্পক রাজ্য তুমি কারে দিয়া গেলা। আহারে দারুণ বিধি তুই নিদারুণ, বাপ মা থাকিতে কেন পুত্রের মরণ। হেন নিদারুণ শোক কেবা দিল মোরে, ধন প্রাণ গেল আমি রহি একেশ্বরে। কান্দিতে কান্দিতে সাধু হইল ব্যাকুল, স্তব্ধ প্রায় হইল সাধু নাহি বল চাল। বিজয়গুপ্ত বলে সাধু না কান্দিও আর, বেহুলা লখাই হইতে তব বাদের উদ্ধার। 18-22। কবাট ভাঙিয়া সবে প্রবেশিল ঘর হইতে বাহির করে মরা লক্ষিন্দর। পুত্র শোকে কান্দে রানী স্থির নহে চিত, বেহুলারে বলিল বাণী বচন কুৎসিত। দূরে ঘোচ বধূ তুই, হেতা হইতে চল, লোকেরে ভাণ্ডিতে কান্দিয়ে এত কর ছল। শোনেকার বচনে বেহুলা কোপে জলে, জোর হাত করিয়া শাশুড়ির আগে বলে। পাপ কর্মের ফলে বিধাতা পাষণ্ডী, বিয়ার রাত্রে মইল স্বামী হইলাম কাঁচা রান্ডি। অভাগিনী বেহুলারে মাতা কেন করো দোষ, কর্মদোষে মইল প্রভু নহে মোর দোষ। বেহুলার বচনে শোনেকার বুক ফাটে, শোক সম্বরিয়া সাধু ভূমি হইতে উঠে। স্বভাবে বৈষ্ণব সাধু যোগমন্ত্র জানে, কারণ জানিয়া শোক পাশরিল মনে। চান্দ বলে প্রিয়া তুমি না কান্দিও আর, ভাবিয়া দেখো গো প্রিয়া সকলই অসার। অস্থির হইয়াছ প্রিয়া কিসের কারণ, শিব শিব বলি শোক কর নিবারণ। কপাল করম লেখা কভু হেরানো না যায়, ষষ্ঠী জাগরণে যাহা লিখিয়া গোসাই। শীতল চন্দন যেন আভেরে ছায়া, কার জন্য কান্দ প্রিয়া সকল মিছা মায়া। মিছামিছি বলি কেন তোমার আমার, যেদি ছিল লক্ষিন্দর সে নিল আরবার। শোক তাপ এরি প্রিয়ে ভাবো মহেশ্বর, তুমি আমি জিয়া থাকি শতেক বৎসর। একে লক্ষিন্দরের শোকে শরীর জর্জর, তাহাতে কাঠের বাক্য দুঃখের উপর। ভূমিতে পড়িল রানী রহিত চেতন, লখাই বলিয়া রানী ডাকে ঘনে ঘন। চান্দ বলে শুনো সোনা কার্যে করো তারা, জ্ঞাতিগণে হাসিবে ঘরে বাসি মরা। সকল পদ্মকাষ্ঠ নাও চন্দন আগর, গাঙ্গুরির কুলে নিয়া পোড়ো লক্ষিন্দর। বধূ ঠাই জিজ্ঞাস করো আছে কি সাহস, লখাইয়ের সঙ্গে পুরিয়া মরুক ঘুচুক অপযশ। শ্বশুরের কথা বেহুলার প্রাণে লাগে ভয়, হস্তজোর করিয়া শ্বশুরের আগে কয়। পাপ কর্মের ফলে বিধাতা পাষণ্ডী, কাল হইয়া বিয়া আজ হইলাম রান্ডি। মায়ে দিল বরণ শয্যা বরিবার তরে, প্রাণনাথ ঢলিয়াছে বরিব কাহারে। সিথির সিন্দুরে আমার না পড়িল কালি, কাচারারি বলে মোরে কেবা দিল গাড়ি। বেহুলা বলে শ্বশুর তুমি দেবতা সমান, অভাগিনী বেহুলার কথা করো অবধান। পূর্বকালের কথা ধরো কহিয়াছে বুড়া বুড়ি, সর্পঘাতে মইলে লোকে অগ্নিতে না পুরি। কলার মাজুসে করি ভাসাও গাঙরি, আমি অভাগিনী যাব প্রভুর সংহতি। 18-23। সমুদ্রে ভাসাইয়া দেও যথা তথা যাই,
ভাগ্যের ফলেতে যদি ওঝার লাগ পাই, রক্তেতে জড়িত জীব অস্থির সংহতি, গারুড়িয়ার লাগ পাইলে জিয়াইব পতি, প্রভুর সংহতি মোরে ভাষাও সাগরে, জিয়াইব প্রাণপতি চণ্ডিকার বরে। ঘূর্ণিত নয়নে চান্দ বেহুলার পানে চায়, হাতে ধরি সময় পণ্ডিত চান্দরে বুঝায়। পণ্ডিত বলেন সাধু কোপ করো কিসে, ভালো কহে বেহুলা বধূ এই যুক্তি আইসে, প্রভুর সঙ্গতি তারে পাঠাও সাগরে, জিয়াইবে প্রাণপতি চণ্ডিকার বরে। নিশ্চয় বলিল চান্দ বেহুলার প্রতি, সহজে যাইবা তুমি লখাই সংহতি, স্বরূপে মাজুষে চড়ি তরিবা সাগর, নিশ্চয় জিয়াইবা তুমি মোর লক্ষিন্দর, পাছে হইবেক যাহা বলিয়া দি মুই, লক্ষিন্দরের এই দশা করিবি যে তুই। মাজুষে ভাসিতে তোর লাখ পাবে ঘাটে, জলে মরা ফেলাইয়া তোরে নিবে ঘাটে, যাহার ঘরে যাবা তুমি সেই প্রাণেশ্বর, শৃগাল কুকুরে খাবে মোর লক্ষিন্দর। চান্দর বচনে বেহুলার চমৎকার পায়, হাতে ধরি সময় চান্দরে বুঝায়। গুণবতী পৃথিবীতে গুণের অন্ত নাই, গারুড়িয়ার লাগ পাইলে জিয়াইব লখাই, পণ্ডিতের বাক্যে সাধু হাতে দিল তালি, ডাক দিয়া আনিলেক নরসিংহ মালি। সংবাদে আসিল মালি চান্দর নিকটে, চান্দ বলে মালাকার মাজুস কর ঝাটে, মন দিয়া গড়াও মাজুস না করিও হেলা, মাজুসে বাণিজ্যে যাবে লক্ষিন্দর বালা। চান্দর বাগেতে ঢোকে নরসিংহ মালাকার, হাতে করি নিল দাও অতি চোখা ধার। চান্দর বাগানে ছিল যত রাম কলা, আথালি পাথালি কাটি দিল মুন্ডমালা, মধ্যভাগ রাখিয়া ফেলিল আগামূল, কান্ধে করি নিয়া গেল গাঙড়ির কুল। মাজুস করিতে বসে মালির তনয়, সম্মুখে বসিয়া বেহুলা করয় বিনয়, শরীরে দারুণ শেল সহিতে নাহি আর, কলার মাজুসেতে সাগর হব পার। তোমার প্রসাদে যেন অবিলম্বে তরি, বিজয়গুপ্তের রাখো দেবী বিষহরি। মালির আগে কহে বেহুলা করজোর করি, এই কালে বলো ভাই করুণ লাচারি। 1824 কারে বিধি হেন করে, বিয়ার রাত্রে স্বামী মরে, মধুকর উড়ে গেল সুধা কমল পড়ে রইল, অঞ্চলে মাণিক্য ছিল সুখের ঘরে আগুন দিল, ছিলাম বড় আদরিণী হইলাম পথের কাঙালিনী, বিয়া করিল রাজার সুতা, ব্যবহার দিল কলার ভুর, বিয়া হইল বাপের বাড়ি, শ্বশুর বাড়ি হইলাম রাড়ি। 1825 কলার মাজুস গড়, দেখিতে সুন্দর বড়, প্রভু লয়ে ভাসিব গাঙুরি, শুনরে মালির পো, বিধি বিড়ম্বিল মো, লখাইরে লইয়া হইলাম ভিখারি। ছিলাম বড়র ঝি, তুমি বা জানো কি, কর্মদোষে হইল হেন দশা, কারে বিধি হেন করে, বিয়ার রাত্রে স্বামী মরে, না পুরিল মোর মনের আশা। যাইব অনেক দূর অলঙ্ঘ পদ্মারপুর, মরা লইয়া নদী হব পার, লোকেতে রাখিব যশ, দেবতা করিব বশ, শ্বশুর কুল করিব উদ্ধার। তুমি মালাকার জন, তোমার অমূল্য ধন, বেহুলার হাতে নাহি করা বাট, ধর্মে মতি থাকে দর, মন দিয়া মাজুস কর, পথে যেন না পাই সংকট। বেহুলার কাকুতি কথা, মালাকারের লাগে ব্যথা, শুনো গো মা না হও কাতর, সুস্থ হইয়া বসমাও, গরিব কলার নাও, অবিরোধে তরিবা সাগর। বেহুলারে আশ্বাস বলি কাটিল বাঁশের খিলি, ভেরুয়ায় হানিল গায়ে গায়ে, কলার বেড়া কলার চাল দেখিতে সুন্দর ভালো, অন্তরে থাকিয়া দেখা যায়। নরসিংহ কাটারি হাতে, নানাবিধ চিত্র তাতে, মালি নহে সামান্য পুরুষ, আরে দীর্ঘ পরিসর, যেন 7-9 ঘর, নির্মল কলার মাজুস। মালির ইঙ্গিত পাইয়া পাইক আইল ধাইয়া, ফেরুয়া ভাসাইল জলে, ফুল্লশ্রী গ্রামেতে ঘর, বিজয়গুপ্ত কবিবর, লাচারি রহিল কুতূহলে। আজকের পর্ব এখানেই শেষ। পরের দিন আমরা 19 নম্বর পালা অর্থাৎ ভাসান পালা থেকে পড়া শুরু করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে একটা কমেন্ট করে দেবেন এবং একটা লাইক এবং বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।